সুস্থ থাকতে চান? তাহলে প্রতিদিন ফল খাওয়ার অভ্যাস গড়ে তুলুন। কমলা ও লেবু জাতীয় ফল আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। কলা দেয় তাৎক্ষণিক শক্তি, দিনভর রাখে আপনাকে অ্যাক্টিভ। আপেল হজম ভালো রাখে এবং হৃদযন্ত্রকে রাখে সুস্থ। তরমুজ শরীরকে রাখে ঠান্ডা আর দেয় পর্যাপ্ত পানি। তাই প্রতিদিন খান নানা ধরনের ফল। থাকুন ফিট, ফ্রেশ আর হেলদি।